সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি অবরাকাতু। আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখব। বিশেষ করে বর্তমান সময়ে আমাদের দেশে এত বেশি বজ্রপাত হচ্ছে এবং এই বজ্রপাতে প্রতিদিনই আমরা খবরের কাগজে দেখি অসংখ্য মানুষ মারা যাচ্ছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া শিখিয়ে দিয়েছেন, যে দোয়াটি পড়ার মাধ্যমে এবং সচেতন থাকার মাধ্যমে এই বজ্রপাত থেকে আমরা রেহাই পেতে পারি, আমরা এই বজ্রপাত থেকে আমরা হেফাজতে থাকতে পারি। সুপ্রিয় দর্শক, চলুন তাহলে আমরা শব্দে শব্দে সেই গুরুত্বপূর্ণ দোয়াটি শেখার চেষ্টা করি। আল্লাহুম্মা اللهم লা তাকতুলনা لا تقتلنا বিগদাবিকা بغضبك ওয়ালা তুহলিকনা ولا تهلكنا বিআযাবিকা بعذابك ওয়াআফিনা وعافنا ক্বাবলা যালিক। قبل ذلك। এবার আমরা এই গুরুত্বপূর্ণ দোয়াটি একসাথে বলার চেষ্টা করি। আল্লাহুম্মা লা তাকতুলনা বিগদাবিকা ওয়ালা তুহলিকনা বিআযাবিকা ওয়াআফিনা ক্বাবলা যালিক। সুপ্রিয় দর্শক, ঝড় বৃষ্টি এবং যখনই বজ্রপাত হবে আমরা অবশ্যই এই দোয়াটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে এই বজ্রপাত থেকে, বিপদ আপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।